হ্যালো, আমি মিলি সরকার বেঙ্গলি আরবান কিচেন থেকে বলছি। আজকে আমি রান্না করব নতুন গুড়ের পায়েস। করতে আমার লাগছে দুধ, এখানে 1 লিটার দুধ নিয়েছি, গোবিন্দভোগ চাল 100 গ্রাম মতো, আর নিয়েছি 200 গ্রাম নতুন গুড় বা খেজুরে গুড়, 2টো তেজপাতা, আর নিয়েছি সামান্য একটু কাজু আর কিশমিশ। এই দিয়েই রান্না করব আজকে আমি নলেন গুড়ের পায়েস। পায়েস রান্না করার জন্য দুধ কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো করে নেড়ে দেব আর অপেক্ষা করব যতক্ষণ না এটা ফুটে ওঠে। আপনি এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপুন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনি তার নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন দুধটাকে নেড়ে দিচ্ছি আর অপেক্ষা করছি যতক্ষণ না এটা ভালোভাবে ফুটে ওঠে। ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার আগের থেকে যে ধুয়ে রেখেছি গোবিন্দভোগ চাল, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। চালটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 2টো তেজপাতা, আর যে সামান্য কাজু কিশমিশ ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়তে থাকবো। শীত শুরু হলেই বাজারে এসে যায় নলেন গুড়, যেটা দিয়ে আমরা অনেক রকম ডিশ তৈরি করে থাকি। তার মধ্যে মোস্ট পপুলার এবং সুইট ডিশ হচ্ছে নলেন গুড়ের পায়েস, যেটা আজকে আমি এখানে তৈরি করছি। এটা বানানোর জন্য আমি একটা ভারী কড়াই বসিয়েছি, যাতে তলার দিকটা লেগে না যায়। তবুও এটাকে বেশ ভালোভাবে নাড়তে থাকবো, যাতে কোনোভাবেই তলার দিকটা লেগে না যায়। আমাদের ঘরে যে কোনো শুভ কাজে আমরা পায়েস তৈরি করে থাকি। আর যদি কারোর হয় জন্মদিন, তাহলে তো অবশ্যই আমাদের ঘরে পায়েস তৈরি করতে হবে। আর শীতকালে হলে তো অবশ্যই সেটা হবে নলেন গুড়ের পায়েস, যেটা আজকে আমি এখানে তৈরি করে দেখাচ্ছি। এবার আমি একটু দেখে নিচ্ছি চালটা সেদ্ধ হয়েছে নাকি। চালটা সেদ্ধ হতে সামান্য একটু বাকি আছে। এবার আরও মিনিট 5 এটা ফুটতে দেব। চাল আর দুধ এইভাবে নাড়তে নাড়তে চালটাও সেদ্ধ হয়ে যাবে আর দুধটাও বেশ ঘন হয়ে যাবে। এটা সেদ্ধ হতে মোটামুটি 20 থেকে 22 মিনিট মতো সময় লাগবে। চাল আর মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। যে আমি 200 গ্রাম গুড় রেখেছিলাম, সেই গুড়টা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনার যদি মনে হয় গুড় আরও একটু বেশি মিষ্টি খাওয়ার দরকার, তাহলে আপনি আর একটু বেশি দিতে পারেন। আর যদি মনে হয় একটুখানি কম মিষ্টি খাবেন, তাহলে একটু কমও দিতে পারেন, সেটা আপনার নিজের ওপর। পুরো গুড়টাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো গুড়টা দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর এবার খুব ভালোভাবে নেড়ে দেব, যাতে দুধ আর গুড় বেশ ভালোভাবে মিশে যায়। এটাকে আরও মিনিট 5 ফুটতে দেব। এইভাবে এখানে আমি আলাদা করে কোনো এসেন্স ব্যবহার করিনি, নতুন গুড় ব্যবহার করেছি। নতুন গুড়ের একটা সুন্দর গন্ধ থাকে, সেই গন্ধেই এই পায়েস সুগন্ধি হয়ে উঠবে। আর এইভাবে তৈরি হয়ে গেল আজকে আমার বানানোর রেসিপি নলেন গুড়ের পায়েস। এই পায়েস বানিয়ে আপনি গরম গরম খান, অথবা যদি বাসি করে খান সেটাও খেতে ততটাই ভালো। আমরা সবাই খেতে পছন্দ করি। আপনি যদি এইভাবে পায়েস বানিয়ে আজকের জেনারেশনকে খাওয়ান, তারাও নিশ্চয়ই খেতে এটা পছন্দ করবে। আজকে আমার বানানো এই ভিডিওটা আশা করি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন। থ্যাংক ইউ।